ঈদ শপিং করে বাসায় আসার পরে ব্রিয়ানার পাপাকে রাত 12টার সময় কি রান্না করে খাওয়াইলাম সেটাই আর কি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ওই দিন আমরা ঈদের শপিং করতে গিয়েছিলাম। তো শপিং করে বাসায় আসতে আসতে একদম ইফতারের শেষ সময় চলে আসলাম। তো ইফতারি খেয়ে তারপরে আর রান্না করতে মন চাচ্ছিল না, পরে বাচ্চাদের একটু ঘুম পাড়াইলাম। আর ওই দিন ব্রিয়ানার পাপা বাসায় ইফতারি করছিল না, আমাদেরকে বাসায় নামাই দেওয়ার পরে ও মসজিদ ইফতার করতে যায়। ওই দিন মসজিদে ওদের প্রোগ্রাম ছিল, ওদের কমিটির। তো এই জন্য আমি আর নিজের জন্য কোনো প্যারা নেই, চিন্তা করলাম যা আছে সেগুলো দিয়ে ইফতারি করি। আগের দিনের ইফতারি কিছু বেঁচে ছিল।